আসসালামু আলাইকুম। এটা হলো প্রিমিয়ার 2005। এটার হলো পার্কিং আর রিভার্স নিউট্রাল আর ডিফল্ট ড্রাইভ, থ্রিতে হইলে গিয়ে ওভার ড্রাইভ, টুতে হইলে গিয়ে উঁচা জায়গা তোটার লাগি, এলতে হইলে গিয়ে ফিসলা জায়গা চালার লাগি। আর এই যে ডেটা আছে এটার ওর সাইটের অন্য কিন্তু লেখা আছে আপনার শিফট লক। আমি একটু ছোটো করে দেখাই, ও শিফট লক লেখা। শিফট লকটা যদি আমি টিপা মারিয়ে যদি আমি এটা টান দিই, তাহলে গাড়ির গিয়ারটা লড়ব খুব সহজে। তো গিয়ারটারে যদি আমি কোনো সময় চলন্ত অবস্থায় থাকায় গাড়ি, তাহলে থেকে এন থেকে কিন্তু উপরের দিকে উঠতো না যদি সামনের দিকে চলার থাকে। তো পিছন দিকে যদি চলার থাকে তাইলে আপনার সামনে থেকে আবার দুই মাঝে যাইব কি খুব সহজে। তো চলন্ত অবস্থায় যদি কোনো সময় ব্রেক ফেল হয়, তাহলে ডি থেকে টু তাইব, টু থেকে এল, টু থেকে থ্রি যাইব, এরপর টু তাইব, এরপর এলও যাইব। ধন্যবাদ।